ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল দ্য ট্রিপ। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমরা আজকে একটা নতুন জায়গায় খেতে এসেছি। সেই জায়গাটার নাম হচ্ছে রেস্টুরেন্টটার নাম হচ্ছে কিচেন সূত্র, রোডের উপরেই একদম। এটা হচ্ছে সকালবেলা, এখন বাজে আমরা এখন লাঞ্চ করতে এসেছি 4:30 সময়। এটা হচ্ছে সকালবেলা এরকম লাগে, রাত্রিবেলা আরও সুন্দর লাগে, এবং 5:30-6টা নাগাদ যখন লাইটগুলো জ্বালিয়ে দেবে আরও ভালো লাগে। তো সেটা দেখার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা। চলো ভেতরে যাওয়া যাক। এটা হচ্ছে ধাবার ফ্রন্ট সাইড, একদম দিল্লি রোডের ওপরেই। শ্রীরামপুর থেকে চুঁচুড়োর দিকে যেতে চুঁচুড়োর মোড়ের কিছুটা আগেই বাঁদিকে দিল্লি রোডের ওপরেই করেছে। রেস্টুরেন্টের বাইরেটাই এতটা সুন্দর, ভেতরটা আরো বেশি আই থিঙ্ক সুন্দর হবে। চলো ভেতরে গিয়ে দেখি ভেতরটা কিরকম, এসি রুমে আমরা বসেছি। ভেতরটা কতটা সুন্দর সব কিছু তোমাদের দেখাবো। 10% এক্সট্রা চার্জ দিতে হবে। তো প্রচণ্ড এক্সপেন্সিভ। খাবারের যা দাম দেখলাম আমার মাথাটা ঘুরে যাচ্ছে খাবারের দাম দেখে। আমরা 3:30 পর এসেছি বলে থালি পাইনি। একটা বড় জায়গা নিয়ে করেছে এটা। এখনও ডেকোরেশনের কাজ চলছে, এখনও এদিকে ওদিকে কাজ বাকি আছে। উপরটাতেও এসি আছে, কিন্তু উপরে এসিটা এখন বন্ধ আছে, ওনার কোনো কাজ হচ্ছে। আমাদের মেনুটা দেখাচ্ছি, দেখো। আমাদের খাবার চলে এসেছে, আমরা যা যা অর্ডার করেছি তোমাদের দেখাচ্ছি, দেখো। এই হচ্ছে আমাদের অর্ডার। এটা একটা ভেজ রাইস, এটা হচ্ছে বাটার নান, এটা হচ্ছে লাহোরি ভুনা মুর্গ। কাছ থেকে দেখাচ্ছি চিকেন লাহোরি ভুনা মুর্গ, ভেজ রাইস। এটা আমি নিয়েছি বাটার নান, আর এটা হচ্ছে চিকেন আইটেম।
না লাইটটা চলছে ততক্ষণ ওয়েট করবো আমরা। বাইরে টি কাউন্টারও আছে, একটু চা খাবো, সে একটু ওয়েট করবো যতক্ষণ না লাইটটা চলছে। আমাদের টোটাল বিল হয়েছে 540 টাকা। এদিকটা একটি স্টল আছে, আমরা একটু চা খাবো এবার। আমরা এখন রেস্টুরেন্টটা ঘুরছি, সুন্দর, খুবই সুন্দর ভেতরটা, আর খাওয়া দাওয়া খুব সুন্দর, হেভি টেস্ট। যে কটা জিনিস খেলাম আমরা সেই কটা জিনিসের টেস্ট হেভি বলে এক্সপেন্সিভ প্রচন্ড। সাজানোটা একটু ভিনটেজ টাইপের, প্লাস ধাবা মিক্স করে, প্লাস গাছ ফাছও আছে ভালো, খুব সুন্দরভাবে সাজানো, আর অনেকটা বড় জায়গা, মানে বড় এলাকা নিয়ে করেছে এটা। এখনও ওদিকটা ডেকোরেশন করছে, এখনও ওদিকেও মনে হয় কিছু করবে, মনে হচ্ছে বৃষ্টি আসবে, কালো করে এসছে। চায়ের জন্য কুপন করতে হবে, মানে চা খেতে গেলে কুপন করতে হবে, সেটাই এখন করতে যাচ্ছি। কফি অর্ডার করেছিলাম আমরা, 80 টাকা দুটো কফি। পাইনি, তাও রিটার্ন যখন আসছিলাম তখন দেখলাম লাইটগুলো জ্বালিয়েছিলাম। ব্যাড লাক। তোমরা ভিডিওটা পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওয়। যারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা। আমাদের এখনও ঠিকমতো সব আলো জ্বালাইনি রেস্টুরেন্টের, কারেন্টের মনে হয় কিছু প্রবলেম হয়েছে, সেই জন্য অন্ধকারের মধ্যেই ভিডিও করছি।